শিল্পী অ্যাগ্রো ফার্মের সকল দর্শককে আসসালামু আলাইকুম। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ছাগলকে দিনে কতবার খাবার দেব, ছাগলের খাবারের নিয়ম। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বয়স অনুযায়ী ছাগলের যে খাদ্য তালিকা আছে সে সম্পর্কে আমাদের সকলে জেনে রাখা উচিত। ছাগল পালন করে লাভবান হতে চাইলে খাদ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছাগলের বয়স অনুযায়ী খাবারের পরিমাণ ও খাবারের ধরন ভিন্ন হয়ে থাকে। একটি ছাগলকে সারা দিনে মাঠে চড়াতে দিলে সে কিছু খায়, তারপর কিছুক্ষণ বিশ্রাম করার সময় জাবর কাটে এবং পুনরায় খায়। কিন্তু তাকে যদি অল্প সময়ের জন্য চড়তে দেওয়া হয় তবে সে সামনে যা পায় তড়িঘড়ি করে তা সম্পূর্ণ খেতে চেষ্টা করে। পরীক্ষা করে দেখা গেছে, যদি তার সারাদিনের খাদ্য একাধিক ভাগে ভাগ করে দেওয়া হয়, সারাদিন চড়ে যে খাদ্য খায় তার চেয়ে কম পরিমাণ খাদ্য খেয়ে পরিপূর্ণ পুষ্টি গ্রহণ করতে পারে। অর্থাৎ মাঝে মাঝে জাবর কাটার সুযোগ দিলে তার পাকস্থলীতে যে খাদ্য ছিল তার পরিপূর্ণ ব্যবহার হয়েছে, খাদ্য থেকে পরিপূর্ণ পুষ্টি গ্রহণ করতে পারছে। যদি খাদ্য দিনের বিভিন্ন সময়ে ভাগ করে দেওয়া না হয় বা এক লাগারে সারাদিনের খাদ্য গ্রহণ করতে দেওয়া হয়, রুমেল বা পাকস্থলী প্রথম প্রকোষ্ঠে খাদ্য যত বেশিক্ষণ অবস্থান করে পাকস্থলী জীবাণু দ্বারা তত বেশি আক্রান্ত হয়, আর এই আক্রমণ ফলের ব্যবহার ততই ত্রুটিপূর্ণ। ছাগলের জন্য একদিনে যে পরিমাণ খাদ্য বরাদ্দ তা যদি দিনে 4 থেকে 5 ভাগে ভাগ করে দিলে অল্প পরিমাণ পাকস্থলীতে প্রবেশ করে, এর ফলে দ্রুত হজম হতে পারে। একবারে বেশি খাদ্য দিলে তা পাকস্থলীতে জমা হয়ে থাকে এবং জীবাণু দ্বারা আক্রান্ত ঘটায়। সঠিকভাবে সময় মতো এবং পরিমাণ মতো খাদ্য দিতে না পারলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে, যেমন পেট ফাঁপা, বদহজম হতে পারে। তাই নিয়ম করে ছাগলের জন্য যে পরিমাণ খাবার বরাদ্দ থাকে প্রতিদিন তা যদি 4 থেকে 5 বার সময় মতো ভাগ করে দিতে পারি, তা থেকে অল্প পরিমাণ খাবার হলেও অধিক পুষ্টি গ্রহণ করতে পারবে এবং এতে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে পর্যাপ্ত কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে। এতে করে ছাগল পালনে আপনার খরচ অনেকটাই কমে যাবে। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।